সূর্য ভাই তুলতে হবে কিন্তু এটা। হ্যাঁ বড় কাঁকড়া বন্ধুরা, আবার দেখুন দেখুন বন্ধু। নমস্কার বন্ধুরা, নেচার সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল দিয়ে প্রীতি শুভেচ্ছা। তো আমরা যাচ্ছি আজকে 5 জনে সুন্দরবন নদীতে কাঁকড়া ধরার উদ্দেশ্যে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলুন যাওয়া যাক নদীতে। তো বন্ধুরা আমরা এখন নদীতে চলে এসেছি। তো আমাদের থোপা নিয়ে সূর্য ভাই চলে গেছে, এখন পাতা হচ্ছে দেখি কী কাঁকড়া পড়ে। তো দেখুন অনুপম ভাই আর ভুট্টু ভাই যাচ্ছে সূর্য ভাইয়ের কাছে, সূর্য ভাই দূরে থোপা পাচ্ছে। তো চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে সূর্য ভাই থোপা পাচ্ছে বালতিতে করে নিয়ে। প্রায় 50-60 দড়ি আছে থোপাটার। তো 4 গাদা রয়েছে ওর সঙ্গে, 4 দিয়েছি আমরা ট্যাংরা মাছ থেকে। তাহলে ভাই কাঁকড়া মাছের চাষ হবে জলে, কিন্তু আজকে ঘোলা জল কিন্তু না ভাই। বন্ধুরা চলুন দেখা হচ্ছে কাঁকড়া তোলার সময়। আমাদের থোপা পাতা হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। তারপর থোপা টান দেওয়া হবে, দেখি কাঁকড়াও কি পরে। চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের থোপার মাথা, এখান থেকে চেক দিতে দিতে আমরা সামনে যাব। বন্ধুরা দেখুন আমাদের আকাশ ভাই কাঁকড়ারা ফার্স্টে তো ভাই কাঁকড়া, এক ঠ্যাঙে কাঁকড়া, এক ঠ্যাঙে। দাঁড়া বলটা সরে দাও। চার ভেসে গেছে এদিকে, গাছে বেঁধেছে স্রোত না। বন্ধুরা এবার চেক দিচ্ছে সূর্য ভাই, আমি দিচ্ছি না কারণ ক্যামেরা সূর্য ভাই করতে পারছিল না। দেখুন সূর্য ভাই আসার সঙ্গে 2টো কাঁকড়া তুললো, আমি একটা তুলেছিলাম। সূর্য ভাই উঠে যাবে কাঁকড়াটা, দেখো মিডিয়াম সাইজের কাঁকড়া কিন্তু সব 4 নিয়ে গেছে বন্ধুরা। এটার কাঁকড়া জলটা ভালো, কাঁকড়া আসার কথা। এই তো বন্ধুরা দেখুন ছোটো সাইজের কাঁকড়া পড়লো আবার। বালতিটা আনো, বালতিটা আনো, ব্যাগের মধ্যে খেলা সূর্য ভাই। না না বালতিতে দিই, ব্যাগ থেকে উঠে। তো বন্ধুরা 4টে কাঁকড়া বললাম, 4টে তো পায়ে বেঁধে গেছে। ছাড়ি দাও, এটা উঠে ভাই ছাড়ি দাও। তো দেখুন এক্ষুনি 4টে কাঁকড়া পেলাম, আরও দেখি এখন অনেক 4 বাকি। বন্ধুরা দেখুন কাঁকড়া আবারও একটা পড়লো। বড় কাঁকড়া ছোটো কাঁকড়া? ছোটো সাইজ একদম। কাঁকড়া আছে নাকি আবার? মনে তো হচ্ছে কুচিতে। হ্যাঁ 4টা কুচিতে খেয়ে নিয়েছিল। বন্ধুরা হচ্ছে কাঁকড়া টান দিচ্ছে। বন্ধুরা নদীতে প্রচণ্ড হারে কুচে মাছ বা বড় মাছ সেগুলো এসেছে, এর জন্য 4 সব টেনে নিয়ে যাচ্ছে তাদের। আর এখন জলে ভালোই স্রোত আছে নদীতে। তো সূর্য ভাই একটা কাঁকড়া পেলে ছোটো সাইজ আছে কাঁকড়া। বন্ধুরা বড় কাঁকড়া, বন্ধুরা বড় কাঁকড়া, কত বড় কাঁকড়া বন্ধুরা দেখুন সূর্য ভাই 150 গ্রামের উপরে। বন্ধুরা বড় কাঁকড়া কিন্তু একদম বিগ সাইজ। বন্ধুরা কাঁকড়া কিন্তু টানছে আবার সূর্য ভাই, মিডিয়াম সাইজের। বন্ধুরা দেখুন মিডিয়াম সাইজের কাঁকড়া। তো চেক দিচ্ছি, লাস্টে দেখাচ্ছি কতটা কাঁকড়া কী হচ্ছে আমাদের। এখনও বহুত বাকি আমাদের কাঁকড়া। আবারও ছোটো সাইজ, এটা একটাই পেলাম, প্রায় 200 গ্রাম ওয়েট হবে ওটার। তো বন্ধুরা আবার কিন্তু কাঁকড়াই দেখুন, লাল কাঁকড়া একদম। কোথায় কামড়ায় দেখেছিস? দেখুন বন্ধুরা কাঁকড়াটা দেখুন লাল পুরো একদম, দড়ি কামড়াচ্ছে, দড়ি কামড়াচ্ছে কাঁকড়াটা। এই দেখুন 3টে হলো আবার। দাঁড়া আরেকবার চেক দিন, কাঁকড়া আছে মনে হচ্ছে। বন্ধুরা কাঁকড়া কিন্তু আবার আছে, আবার টান দিচ্ছে কিন্তু খুব জোরে কুচে। বন্ধুরা এবার এটাও কিন্তু কুচি মাছ ছিল, ছিঁড়ে না কাঁকড়া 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 আছে বন্ধুরা। দেখুন আবার একটা পেলাম, দেখুন কাঁকড়া কিন্তু আবার একটা পড়লো। নদীতে ভালোই কাঁকড়া এসছে এই গনে, কাঁকড়া মানে চাওয়ার একটা আছে। কাঁকড়াই হবে না, 8 মনে হয় টানছে এখনো নিচে। সব কুচি মাছ, চালগুলো সব খেয়ে যাচ্ছে। তো পিছনে অনুপম ভাই আসছে ব্যাগ নিয়ে, আর এখানে ভুট্টো ভাই আছে কাঁকড়া নেওয়ার বালতি নিয়ে। তো বন্ধুরা মনে হচ্ছে কাঁকড়া আবার টান দিচ্ছে। সূর্য ভাই তুলতে হবে কিন্তু এটা।
হ্যাঁ বড় কাঁকড়া বন্ধুরা, আবার দেখুন দেখুন বন্ধুরা, প্রায় 300 গ্রাম 400 গ্রাম ওয়েট হবে বন্ধুরা, দেখুন দেখুন খালি বিগ সাইজ, দেখুন দেখুন 400 গ্রাম বেশি সূর্য ভাই। বিগ প্রো বিগ কাঁকড়া বন্ধুরা দেখুন, এরকম কাঁকড়া কিন্তু নিতে গেলে সুন্দরবনে আসতে হবে। দেখুন এই বন্ধু দেখুন ভাই, সূর্য ভাই চলে না যায় বন্ধুরা, আজকে 700 কাঁকড়া ধরা। সূর্য ভাই কেমন লাগছে দেখো, দারুন দারুন দারুণ মজা। দেখুন বন্ধুরা দেখুন, মনে হচ্ছে কাঁকড়া কিন্তু আছে, একটা টান দিচ্ছে কিন্তু। ছোটো কাঁকড়া, এই তো ছোটো কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া কিন্তু দুটো বড় কাঁকড়া পেয়েছি, দুটোই প্রায় 600 গ্রাম হয়ে যাবে। লাস্টটা পেয়েছি বিগ সাইজ একদম। আমাদের প্রথম টান প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর বেশি বাকি নেই, দেখি লাস্টে কটা পড়ে নাকি। হ্যাঁ আরও একটা দিতে হবে, তো জল বেশি হয়ে যাবে, এখনো স্রোত আছে না, জলে টান খুব। আর আছে কাঁকড়া, টান পাচ্ছ? বন্ধুরা এবার আকাশ ভাই চেক দিচ্ছে, তোমার দেখা যাক আকাশ ভাই কত, দেখা যাক কাঁকড়া পড়ে কিনা। প্রথম টানে তো ভালোই কাঁকড়া বললো, দুটো বড়টা পেয়েছি, তো দেখি এবার কাঁকড়া পড়ে কিনা। তো বন্ধুরা তোমার কিন্তু হাফ টানা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় বুক সমান জল, তো আর মনে হবে না। তো দেখি লাস্ট পর্যন্ত চেক করে কটা কি আর পড়ে নাকি। দেখতে পাচ্ছেন লাস্টে টানটা দিলাম, 3টে কাঁকড়া পেয়েছি, মিডিয়াম সাইজের আছে, তো দেখতেই পাচ্ছেন। তো আগে 2টো কাঁকড়া পেয়েছি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যে বন্ধু চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে এক নতুন ভিডিওতে। তো আজকে মতো টাটা।